এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ব্যাম ব্রোস। আজকে আপনাদের জন্য একটি ডিফারেন্ট ধরনের আনবক্সিং নিয়ে চলে আসলাম। এইটা হচ্ছে আমরা আজকে ফার্স্ট টাইম আলেশামার্ট থেকে কোনো অর্ডার করছিলাম, তো তারই আজকে আনবক্সিং করতে চলেছি। আজকে ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে, সিল সাপ করে লেখা রয়েছে আলেশামার্ট। আমরা প্রথমবারের মতো আলেশামার্টে অর্ডার করছিলাম অ্যান্ড সেই অর্ডারেই আজকে আনবক্সিং করব। তো গাইজ, আমরা এই পার্সেলটি অনেক বড় পার্সেল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সাধারণত আমরা কিন্তু আলেশামার্টে সবাই বুঝতেই পারেন যে বাইক, ফ্রিজ, ওভেন এগুলোর উপরে তারা বেশি পরিমাণে ছাড় নিয়ে আসে, তো এগুলাই আমরা অর্ডার করছিলাম। তো চলুন দেখে আসা যাক আমরা কি অর্ডার করছি। তো গাইজ, এইটা আমরা রিসিভ করছি কুরিয়ার সার্ভিস থেকে। তারা খুবই সুন্দর আমাদের সার্ভিস দিয়েছে। তো চলুন এবার আমরা সিলটাকে আনবক্স করব। তো এটাই হচ্ছে একটি ফ্রিজ, আমি বলেই দিই কারণ আপনারা হচ্ছে এই ফিটা দেখে বুঝতে পারছেন সাধারণত ফ্রিজেই থাকে। তো হচ্ছে এটা হলো তাদের র্যাপ। তো তারা র্যাপ করে দিছে সুন্দর করে, র্যাপ দিছে এক করো। তো র্যাপটাকে তুলে ফেললাম, আর অনেক হার্ড করে র্যাপ করে দিচ্ছে তারা। র্যাপটাকে তুলি আপনাদের সুবিধার জন্য আমরা কিন্তু অর্ধেক তুলে রেখেছিলাম। তো এটা আমরা সাইডে থুয়ে দিই অ্যান্ড এইটা দেখতে পাচ্ছেন আপনারা আলাদা একটা, অর্থাৎ আমরা এইটাই ফ্রিজের সাথেই কিন্তু এইটা অর্ডার করছিলাম। এইটা তখন একটা অফার চলতেছিল, সে অফার প্রোডাক্ট। এটারও আনবক্সিং আপনারা দেখাবেন। তো এটা সাইডে থুই। তো আজকে আমরা যেটা মূল আনবক্সিংয়ে নিয়ে আসছি, এইটা হচ্ছে একটা ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন, বক্স আমি দেখাতে পারবো কিনা, এটা হচ্ছে একটি 88 ব্র্যান্ডের ফ্রিজ। তো চলুন 88 ব্র্যান্ডের এই কভারটাকে আমরা ওপেন করি। আমরা দেখি কুরিয়ার আমাদের কীরকম সার্ভিস দিচ্ছে, তারা কি কোনো প্রোডাক্টের ক্ষয়ক্ষতি করছে কিনা। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্রিজ আনবক্সিং হয়ে গেল। আমাদের ফ্রিজের যে মূল চেহারাটা, সেই মূল চেহারাটা বের হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কমলা কালারের একটি ফ্রিজ। এটা হচ্ছে 88 ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা আমরা অর্ডার করছিলাম অনলি 13,000 সামথিং টাকায়। এটা হচ্ছে 88 ব্র্যান্ডের নিটল, অথবা হইতে পারে এদের কোনো ব্র্যান্ড। তো এটা আমরা, চলুন আপনার উপরে দেখতে পাচ্ছেন এটা গ্লাস বডি। আপনার হচ্ছে উপরে এটা গ্লাস দেওয়া আছে অ্যান্ড নিচে এগুলো প্লাস্টিক দেওয়া রয়েছে। তো গ্লাসটার জন্য অনেক গ্লসি মনে হচ্ছে অ্যান্ড এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা আমরা ওপেন করি দেখি ভিতরে কি অবস্থা। ও, আমরা ইলেকট্রিসিটি কারেন্ট সাপ্লাই দিই না এখনো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে প্লাস্টিকের বড় ছাকা কিছু দেওয়া রয়েছে, আমি জানি না এটা কি। অ্যান্ড এটা হচ্ছে তাদের একটা লাইট, আপনারা দেখতে পাচ্ছেন এটা লাইট। অ্যান্ড তারপরে তাদের হচ্ছে এগুলো প্লাস্টিক সব। অ্যান্ড এটা হচ্ছে আপনার যে ঢাকনা রয়েছে একটি সুন্দর গ্লাসের, অ্যান্ড ঢাকনাটা অনেক স্মুথ। অ্যান্ড ওইটা হচ্ছে আপনার টেপ করে লাগানো রয়েছে। আর সুন্দর করে টেপটা আমরা খুলে আপনাদের দেখাই। হ্যাঁ, এই যে টেপটা খুলে ফেললাম। তো এটা অনেক স্মুথলি লড়াচড়া করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্মুথলি নাড়াচাড়া হচ্ছে। অ্যান্ড এই পাশে আমরা দেখি, যেহেতু এটা 100 লিটারের ফ্রিজ, সেহেতু এইটা একটা ঢাকনা দিছে তারা, এখানে টেপ দিয়ে মেরে দিছে। অ্যান্ড টেপ দিয়ে না মারলেও কোনো অসুবিধা নাই, কারণ এখানে একটা গ্রিপের সাহায্যে এটা আটকা রয়েছে। অ্যান্ড এখানে কিছু ডকুমেন্টস দেওয়া রয়েছে, ওয়ারেন্টি কার্ড অ্যান্ড আদার্স আরও কিছু। তো আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড ভিতরের স্পেসটা আমি একটু বলি। ভিতরে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল দেওয়া রয়েছে, যাতে হচ্ছে পরিষ্কার করতে অনেক সুবিধা হয়। পানি টানি যদি আমরা এর ভিতরে, অনেক সময় মাংসের পানি টানি এর ভিতরে জমা হয়, সো হচ্ছে সেই জন্য নিচে একটা ফোঁটা আপনারা দেখতে পাচ্ছেন, নিচে একটা ছিদ্র। এইটার সাহায্যে কিন্তু আমরা হচ্ছে ওইটার সাহায্যে কিন্তু আমরা পানিটাকে বের করে ফেলতে পারবো ধুয়ে। তো এক কথায় এটার মার্কেট প্রাইস 22,000 সামথিং। আমরা প্রায় ম্যাক্সিমাম 10,000 টাকার মতো সারে অর্ডার করছি 13,000 সামথিংয়ে। তো আলেশামার্টে এটা আমি খুব ভালো অফারেই অর্ডার করছি। আপনারা অনেকেই আলেশামার্ট থেকে বাইক, ফ্রিজ অর্ডার করে থাকেন। আমার মতো কে ফ্রিজ তারপরে বাইক অর্ডার করছেন অবশ্যই আমাদের জানাবেন। তো গাইজ, আমরা তো আলেশামার্ট থেকে অনলি 35 দিনেই ডেলিভারি পেয়ে গেলাম। অ্যান্ড হচ্ছে আমাদের যে নেক্সট আরেকটি প্রোডাক্ট রয়েছে আপনাদের দেখাই। আমরা এইটারও আনবক্সিং করে ফেলি এখনই। এটার ভিতরে কি রয়েছে আপনাদের এই এক ভিডিওতে দেখাই দিই যেটাতে কি রয়েছে। তো গাইস, চলুন আমরা দেখে আসি এই প্যাকেটে কি রয়েছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আরেকটা যেটা প্রোডাক্ট আনবক্সিং করতে চলেছি এখন, এটাও ফ্রিজের সাথে অর্ডার করা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার পেমেন্ট টোটাল করা কিন্তু 13,588 টাকা। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন 88 ফ্রিজ অ্যান্ড হচ্ছে ড্যান কেক ছিল, ড্যান কেক 108 টাকার আর কি, 128 টাকা সরি। অ্যান্ড আমরা যে ফ্রিজটা অর্ডার করেছি সেটা হলো 13,440 টাকায়, 13,440 টাকা। আমি বললাম আপনাদের সামথিং কিছু পড়ছে আমার ফ্রিজটা। অ্যান্ড চলুন এটা দেখি। আলেশামার্টের তো কভার, ওয়াও, ব্যাগ কিছু রয়েছে, তাদের মানে প্যাকেটটা আর কি মানে অনেক সুন্দর। সুন্দর বলতে কি মানে ওপরেও নিচেও চারপাশে আলেশামার্ট লেখা। অ্যান্ড হচ্ছে প্যাকেটটার কোয়ালিটিটা আরেকটু ভালো করলে বেটার হয়। অ্যান্ড যেগুলো আমার কেকের যে অবস্থা, আল্লাহ আল্লাহ রে, যে অবস্থা ভাই আলেশামার্টের, এটা আমি এক্সপেক্ট করি নাই। ফ্রিজ আল্লাহর রহমতে ঠিক দিছে, বাট কেকগুলা যে একবারে হালুয়া হয়ে গেছে আমি তো বাইরে থেকে বুঝতে পারতেছি। আপনি দেখতে পাচ্ছেন ড্যান কেকের উপরে কিন্তু আলেশামার্টের অফার ছিল নেক্সট মানে এর আগের মাসে, তো সেই ইয়াতে আমি অর্ডার করছিলাম। আমরা তো ফ্রিজ অ্যান্ড এই দুইটা কেক অনলি 35 দিনের ভেতরেই পেয়ে গেলাম। তাদের কমিটমেন্ট ছিল যে তারা 45 দিনের ডেলিভারি দিবে, বাট আমরা 35 দিনের ভিতরেই পেয়ে গেছি। অ্যান্ড আমাদের আরও অর্ডারগুলো আছে, তো সেগুলো আমরা আনবক্সিং করবো ইনশাল্লাহ। অ্যান্ড আমাদের বিভিন্ন ই কমার্স ওয়েবসাইটে আমরা এরকম অর্ডার করি, আনবক্সিং করি, প্রোডাক্টের অবস্থা কেমন কি এগুলো রিভিউ দিই। তো যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জয়েন হন অ্যান্ড বিভিন্ন ই কমার্স ওয়েবসাইটের খবর পেতে আমাদের সাথেই থাকুন। থ্যাংক ইউ গাইজ।